ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম মাস্টার প্রোগ্রাম ইউটিউব চ্যানেলে। আজ আবারও একটি ভিডিও কপি উপহার দিলাম, যেটা পশুপ্রাণীদের ভিডিও কপি। আজ পশুপ্রাণীরা বলে মিছিল করতেছে, কেননা তাদের একমাত্রই থাকার জায়গা তারা বনে বনে মিছিল করে যাবে। তাদের আশ্রয় শিখে নেবে, এইভাবে তারা প্রতিরোধ করে। তারা এপাল জানতে শিখতে হবে। তাদের না আছে কোনো ঘর, না আছে কোনো কাজ, কারণ তারা জীব। তারা সকাল থেকে রাত পর্যন্ত তারা মিছিল করে যাবে। তারা শুধু নিজের জন্য গঞ্জল ঘুরে বেড়া, তারা শুধু মনিটরিং সেজন্য তারা অনেক সুন্দর। সেজন্য একটা কথা বলছি যে বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোটে। তারা সত্যি সত্যি বনে সুন্দর, কারণ তাদের আশ্রয়স্থল বনে। তারা ধর্মিষ্ঠিত, তাই বনে থাকতে পারে। মাঝে মাঝে তারা বন্যার্থ বলে প্রাণ, কেননা জঙ্গল যদি বনে জলে ডুবে যায়, তাদের থাকার জায়গা। কিন্তু এক্ষেত্রে মানুষের কারণ তারা নিজেকেই বাঁচতে হবে। কিন্তু তারা যে মানুষের চিত্রবন্ধন করে থাকে, সেটা বলা আমাকে অনুষ্ঠিত হবে। কেননা তারা মানবকুলকে মানব দিয়ে থাকে না। তারা এক প্রাণ থেকে অন্য প্রান্তে চলে যাবে, শুধু যে গলার হোক, ভালুক হোক, সিংহ হোক, বাঘ হোক, হরিণ হোক, যে কোনো প্রাণী বনে বনে মিছিল করে থাকে। চলে যায় থেকে অন্য স্থানে।
ভিডিওটি আপনার ভালো লাগে থাকে আপনাদের নিশ্চয়ই মূল্যবান বক্তব্য শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলো কি খারাপ লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন।